হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে এই পর্বে দেখবেন মহেশখালীর যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে একজন, উনি হচ্ছে আমাদের সদস্য, আমার ভাই। পানির জন্য যাচ্ছেন তিনি, রান্না করার জন্য। এখানে খাওয়ার পানি একটু সংকট, একটু দূর থেকে আনতে হয়, যেহেতু একটা নিরিবিলি একটা জায়গা। খুবই সুন্দর একটা ঘাস বন দেখা যাচ্ছে পানির উপরে, খুবই সুন্দর দৃশ্য। আর আমার ভাই অনেক দূরে একটা কূপের কাছাকাছি মনে হয়। ওয়াও, অসাধারণ। আমরা এখন এক একজন এক এক কাজে ব্যস্ত। সো আমিও একটা কাজে বিজি। আমার কাজ হলো ভিডিও করা। আমি সামনের দিকে যাচ্ছি এবং দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সদস্য বৃন্দগণ সবাই আমাদের ফ্রেন্ড। আমাদের কাঁকড়া মোটামুটি রেডি হয়ে গেছে। কালার জাল একটু বেশি হয়, স্বাদটা একটু বেশি হয়। এটা মোটামুটি রান্না শেষ, সাজানোর পর্ব শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তো এখানে কি কি আছে দেখেন এক প্লেটে। চিংড়ি মাছ, মুরগির কষা মাংস, কাঁকড়া। প্রতিটা প্লেট সাজানো হয়েছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অনেকেই। খাওয়া দাওয়ায় ব্যস্ত। বলো তোমার ফিলিংসটা বলো। আসলে কি বলতাম, এত মজা করে রান্না করছে, অসাম। আর আসলে বিশেষ করে কিছু বলার নাই। আর প্লেটেতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দিয়েছে, আমাকে একদম কাদক বানিয়ে ফেলছে। তো আমার ভাই রান্না করছে মূলত, আমার ভাই বাবুর্চি, সেই আর কি খুবই স্পেশালভাবে রান্না করে, খুবই সেই স্বাদের একটা রান্না হয়েছে। সো আমি বেশি কথা বলবো না, খাওয়ার পর্বে চলে যাচ্ছি, পরে দেখা হবে। এটা হচ্ছে আমাদের সেই স্পেশাল কুক। এই পর্যায়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বাইরের উদ্দেশ্যে। খুবই মনোরম এবং সুন্দর যে একটা জায়গা, খুবই মনে পড়বে এই জায়গার কথা। আসলে এই জায়গা থেকে যাইতে খুবই মন চাচ্ছে না, থাকতে ইচ্ছে করতেছে।